হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শিল্পা ব্লগস। আশা করি সবাই খুব ভালো আছো। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি যে বাইরে কেমন লেভেলের বৃষ্টি হয়েছে। যাই হোক, প্রচণ্ড গরম করছিল, অনেকদিন পর বৃষ্টিটা হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। বাট হাজব্যান্ড এখন অফিসে, ও আটকে পড়ে গেছে। এখন ঘুরতে পারছে, তো এখন 6:15 মতো বাজছে। আর ও আমাকে ফোনও করেছিল, বললো বাইরে মনে হয় ঝড় বৃষ্টি হচ্ছে। তো বললাম এখন না বেরোতে, বৃষ্টিটা থামলে বেরোতে। আশা করছি ও আসার আগে বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, তো সেফলি বাড়ি পৌঁছে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি চলো যে কেমন লেভেলের বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। দেখতেই পেলে খুব বৃষ্টি হচ্ছে বাইরে। তো আমি কি করেছি, যেগুলো আমার ব্যালকনিতে গাছ ছিল বা হ্যাঙ্গিং ছিল, বলা যায় না যদি নিচে পড়ে যায় বা কারোর লাগে, চোট লাগে, তো প্লাস আমার গাছটারও ক্ষতি হবে, সেই জন্য আমি গাছগুলো সব ব্যালকনিতে নিচেই নামিয়ে রাখলাম। আর যখন আমার বৃষ্টি থেমে যাবে কালকে তখন তুলে দেবো। আর এই বৃষ্টির ওয়েদারে কিছু একটা চটপটা তো খেতে সবারই ইচ্ছা করে, দেয় না? বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরে একটু স্পাইসি টাইপের কিছু খাবার হবে, তবেই তো জমে যাবে। আর আমি তাই আজকে ভাবছি একটা স্পেশাল ডিশ বানাবো। তো ইউটিউবে আজকে স্ক্রল করতে করতে দেখলাম যে একটা নিউ রেসিপি, সেটা হচ্ছে যে ম্যাগি অমলেট। তো ভাবলাম আমিও কেননা সেটা ট্রাই করি তোমাদের সঙ্গে। এখন আমি যাব কিচেন, আর কিচেনে গিয়ে আজকে আমি এখন বানাবো হচ্ছে স্পাইসি ম্যাগি অমলেট, স্পাইসি ম্যাগি অমলেট। আর তোমাদের সঙ্গে শেয়ার করব রেসিপিটা। তো আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, ইউটিউবে জাস্ট দেখলাম, তো ভাবলাম চলো বানাই। আর এরকম বৃষ্টি হচ্ছে, সুন্দর একটা ওয়েদার, কার না ভালো লাগে এরকম বৃষ্টি, একটা সুন্দর ঝলমলে, বেশ চারিদিকটা অনেক বেশ ভালো লাগে। বিশেষ করে বৃষ্টিটা যখন থেমে যায়, বৃষ্টি থামার পর যখন বাইরেটা যাওয়া হয়, চারিদিকগুলো অনেকটা মানে কি বল, অনেকটা স্বচ্ছ, অনেক সুন্দর ক্লিন একটা পরিবেশ লাগে, খুব ভালো লাগে দেখতে। তো বৃষ্টি আই থিঙ্ক সবারই ফেভারিট। তার আগে ফ্রিজ থেকে নিয়ে নেবো একটা ডিম, আর এই ডিমটার হবে অমলেট। আর কিচেনটা অনেকটা অপরিষ্কার আছে, কারণ রান্নাবান্না করার পর আর ভাল লাগছিল না কিচেনটা ক্লিন করতে। তো যাই হোক, এখন একটুখানি ক্লিন করে নিই, তারপর বানাবো চলো। আর তোমাদেরকে শেয়ার করা হয়নি, কালকে বাজার গেছিলাম, তো দেখলাম ওখানে গাছ পাকা আম বিক্রি হচ্ছে, তো আমরা নিয়ে আসি। তো আমটা খুব একটা মিষ্টি ছিল না, মানে একটু টক টক টাইপের, আর ও তো একটু টক হয় না। তো আমি বাড়ি থেকে পাঠিয়েছিল ভাইয়াকে দিয়ে, ছিল আগের সপ্তাহে, যেমন আমি শেয়ার করেছিলাম ব্লগে, যে ভাইয়ার ওখানে গেছিলাম, আমি আম পাঠিয়েছিল, কারণ ওখানে আমাদের শ্বশুরবাড়িতে একটা গাছ আছে, খুব সুন্দর আম হয়। তো এই আমগুলো পাঠিয়েছি, অনেকগুলোই পাঠিয়েছি, আমরা খেলাম এই সপ্তাহটায়। আর তার সাথে এখনও 3টে আছে, একদম কালারটাও খুব সুন্দর। এটা হিমসাগর না, বাট যেটা কিনে এনেছি সেটা হিমসাগর, এটার নাম আমি ঠিক জানি না। তো এই আমটার নামটা আমি জানি না, বাট খুব সুন্দর খেতে, মিষ্টি। আর এখন এখানে নিয়ে নিয়েছি মাজাটা বার করে রাখি, নাহলে অনেকটা ঠান্ডা হয়ে যাবে। তো মাজাটা খাবো, আর তার সাথে খাবো ম্যাগি অমলেট বানাবো, সেটা খাবো। তো চলো ঝটপট বানিয়ে নিই। তো এই চলে এসছে আমার ম্যাগি। তো বৃষ্টিটা মনে হচ্ছে কিছুটা থেমেছে, সেজন্য আমি একটু জানালাটা খুলে দিই। আর তো চলো ঝটপট বানাই। নিয়ে নিয়েছি মশলার প্যাকেট, আর একটা ম্যাগি নিয়েছি। তো মশলাটার প্যাকেটটা কেটে রেডি রাখলাম। তো গ্যাসটাও অন করে দিলাম, আর এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি। নর্মালি একটা ম্যাগি সিদ্ধ হওয়ার মতো যতটা আর কি জলের প্রয়োজন ততটা দিয়েছি। আর এখন ম্যাগিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ততক্ষণ সিদ্ধ হোক, ঢাকনাটা আমি চাপিয়ে দিচ্ছি, ততক্ষণ এটা সিদ্ধ হয়ে যায়। আমাদেরকে দেখাই চলো বাইরের ওয়েদারটা কতটা সুন্দর হয়ে গেছে। বৃষ্টিটা থামার পরও আবার বৃষ্টিটা আবার স্টার্ট হয়েছে। তো বাইরেটা খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। আমি তার জন্য জানলাগুলো সব খুলে দিয়েছি, কারণ ফার্স্টের দিকে ঝড় উঠছিল তখন লাগিয়ে দিয়েছিলাম জানলাটা, আর ওই জন্য জানলাটা খুলে দিয়েছি। আর এখানে ম্যাগি যে জলটা রয়েছে সেটা পুরোটা টেনে নেবে, ম্যাগিটা একদম ড্রাই হয়ে যাবে, সেই রকম করতে হবে।
তো এটার মধ্যে আমি জাস্ট সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আর এর যে ম্যাগির যে মশলাটা রয়েছে, ম্যাগির যা ফ্লেভার সেটা তো এটাতেই আসে না, এটা স্কিপ করলে কি করে চলে। তো ম্যাগির মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি, পুরো মশলাটাই দিয়ে দেবো ওখানটায়। আমি নিজেও জানি না এটা খেতে কেমন টেস্ট হবে, ভাবলাম নতুন টাইপের একটা রেসিপি ম্যাগির অমলেট, তো সেজন্য আমি ভাবলাম যে আমিও বানাই। আর ম্যাগিটা বেসিক্যালি আমি সবসময় ঘরে এনে রেখে দিই, কিছু না কিছু খাবার, যখন একটু কিছু খাবার ইচ্ছা হয় না তখন ম্যাগিটা আমি বাড়িতে বানিয়ে ফেলি ঝটপট। তো এক এক সময় এক এক রকম টাইপের ট্রাই করি বানানোর। তো মশলাটা ভালো করে এর সাথে মিক্সড করে নিয়েছি, আর এটা আর একটু সিদ্ধ হতে দেবো, তাই ফ্লেমটা জাস্ট হালকা একটু স্লো করে দিলাম। তো যতক্ষণ এটা ভালো করে এটা সিদ্ধ হয়ে যাবে আর এক্সট্রা যে ওয়াটার রয়েছে সেটা অ্যাবজর্ব করে নেবে ম্যাগিটা, সেজন্য তো এটা থাক। আই থিঙ্ক এটা হয়ে গেছে। ম্যাগিটা সিদ্ধ হচ্ছে সেই টাইমটাই আমি এখানে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ যেহেতু অমলেট বানাবো, ম্যাগির অমলেট, আর তোমরা তো জানোই যে অমলেট মানেই পেঁয়াজ তো লাগবেই, তো সেজন্যই পেঁয়াজটা একটু কেটে নেব, একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা এগুলো কেটে নেব। তো ফার্স্টে আমি একটু ফোন ঘাঁটছিলাম, ভাবছিলাম যে একটু ফোন ঘাঁটছিলাম, জাস্ট ইউটিউব একটু দেখছিলাম, ফেসবুক এসব দেখছিলাম, বাট তারপর দেখলাম হঠাৎ করেই ওয়াইফাই কানেকশনটা চলে গেল। যদিও কারেন্ট আছে বাট তাও ওয়াইফাই কানেকশনটা চলে গেল কেন বুঝছি না। তো বৃষ্টিটা থেমে যাক, তারপর চেক করে দেখবো যে কি প্রবলেম। আর ওয়াইফাই নেই যেহেতু, তো আমি টিভিটাও দেখতে পাবো না, তাই আমি এখন ম্যাগিটা বানাবো। আর ম্যাগি বানানোর সাথে সাথে ব্যালকনিতে যাব, ব্যালকনিতে বসে বৃষ্টির সাথে ম্যাগিটা এনজয় করব। এখানে বাটিতে ম্যাগিটা আমি নিয়ে নিয়েছি ড্রাই করে একদম, তোমরা দেখেছোই কিভাবে বানালাম। আর এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা ততক্ষণ একটু গরম হোক। আর অন্যদিকে আমি এখানে একটা বাটিতে নিয়েছি পেঁয়াজ, একদম পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমরা যেমন পছন্দ করো সেই অনুযায়ী নেবে। ডিমটা এখন ফাটাবো, এর মধ্যে দেবো ডিমটা। তো এই গেল এর মধ্যে ডিম। তো এই দিচ্ছি অল্প একটু লবণের মধ্যে, খুব বেশি। আর এরপর এটা আমি একটু ভালো করে ফেটে নেব ডিমটা। তো ভালো করে ফাটবে তত অমলেটটা স্ল্যাপি টাইপের হবে, সেজন্য ডিমটা একটু ভালো করে ফেটে নিতে হবে। কড়াইটা একটু ভালো করে গরম করে নিতে হবে, আর না হলে পরে যে অমলেটটা বানানোর সময় কড়াইয়ে লেগে যেতে পারে, সেজন্য একটু ভালো করে কড়াইটা ফার্স্ট একটু গরম করে নিতে হবে। তো এখানে কড়াইটা মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। আর দেখাই তোমাদেরকে, এখানে আমি জাস্ট সামান্য একটুখানি ধনেপাতা নিয়ে নিয়েছি, এটা ডিমটার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে, একদম নর্মালি একটা ডিম বানাতে গেলে যেমন লাগে আর কি নিয়ে নিয়েছি। তার সাথে এখানে নিয়ে নিয়েছি একটু গরম মশলা, তো একদমই স্লাইড দিয়েছি জাস্ট একটু ফ্লেভারের জন্য। আর এরপর এর মধ্যে একটু যাবে একটু হলুদ, জাস্ট 1 চিমটি হলুদ নিয়েছি আমি, একটু অল্প একটু জিরে গুঁড়োটাও একদমই স্লাইড না দেওয়ার মতো অল্প একটু, ডিমটা ফাটিয়ে নিচ্ছি। অন্যদিকে এটাতে এখানে তেল দিয়ে দিয়েছি, আর আমি আমার বেস্টটা ট্রাই করব। এখানে দিয়ে দিলাম ডিমটা পুরোটা। চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো, বাট আমি যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি তাই আমি চিলি ফ্লেক্স এর মধ্যে আর দিচ্ছি না, ঢাকা দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা একটু লো রেখেছি, ঢাকা দিয়ে দিচ্ছি। জাস্ট 1 মিনিট মতো এটা হবে। 1 মিনিট হয়ে গেছে, আর 1 মিনিট পর আমি আবারও চলে এসেছি কিচেনে। আর এরপর দেখো এটা এরকম হয়ে যাবে। আর এরপর ম্যাগিটা যেটা বানানো হয়েছিল ওইটা নাকি এটার মধ্যে দিয়ে দিতে হবে। যে বানাচ্ছে না, ডিশটা দেখতেও খুব সুন্দর হচ্ছে, সেজন্য আমি ভাবলাম যে আমার ডিশটা দেখতে সুন্দর লাগাতে হবে, সেজন্য আমি এটা একটা সাইডে এভাবে করে দিয়েছি। এরপর যেটা ডিমটা রয়েছে সেটা এভাবে উল্টে দিতে হবে, ঠিক আছে? এইভাবে একটুখানি চেপে দিতে হবে, একটু সরিয়ে দিতে হবে। তো এটার সাথে একটু ব্ল্যাক পেপার দিয়ে দেবো উপরে,
কেউ যদি চাও এর ওপরেও একটু ধনেপাতা দিতে পারো, আমি দিচ্ছি না এখন। এদিকটা উল্টে দিলাম, অন্য সাইডে উল্টে দিলাম। আই থিঙ্ক অমলেট রেডি এখানে দেখা। তো দেখো এখানে অমলেটটা নিয়ে নিলাম। সো এবার চলো করি একটু গার্নিশ, ডিশটা একটু সুন্দর করে। চিলি সসটা তাহলে দিই। সো তোমরা দেখলে যে আমি ম্যাগি আমলেটটা কিভাবে বানালাম, প্রসেসটা দেখলে তো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর এটা সত্যি খেতে দারুণ হয়েছিল, অসাধারণ, একদম ইউনিক টাইপের। যদি একই ধরনের ম্যাগি খেয়ে খেয়ে বোর হয়ে থাকো তো এটা ট্রাই করতে পারো। আর ডিশটা দেখতেও সুন্দর লাগছে আর খেতেও দারুণ ইয়ামি টাইপের হয়েছিল। তো আমার তো বেশ ভালোই লাগলো। ফার্স্ট আমি একটু ভয় পাচ্ছিলাম যে ভালো হবে কি হবে না, খেতে ঠিকঠাক লাগবে কি লাগবে না, বাট যখন আমি ট্রাই করলাম বেশ ভালো লাগলো। তো তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো, বাইরে বৃষ্টিটাও অনেকটা থেমে গেছে, তো আমি তার জন্য ভিতরেই চলে এসেছি। আর এখন একটু বসে টিভি দেখবো। আর আমার খাওয়াটাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা ঝটপট যাও আর গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তার সাথে পাশে একটা ভিডিও দেখার সাথে লাইক করে দাও, না চাইলে ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। টাটা, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।